হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ভালোবাসার এবং আস্থার চ্যানেল বার্ডস অফ ভিলেজ। আস্থার চ্যানেল বলার কারণ হচ্ছে এটাই, আলহামদুলিল্লাহ আমার বিশ্বাস আপনাদের অনেকটা আস্থা এবং বিশ্বাস তৈরি হয়েছে এই চ্যানেলটার উপরে। দোয়া রাখবেন এই আস্থার বিশ্বাসটার জন্য আমি ধারাবাহিকতা ধরে রাখতে পারি এবং আপনাদের সবকিছু দিয়ে হেল্প করার চেষ্টা করতে পারি পাখির ব্যাপারে। তো আপনাদেরকে আজকে এই ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব, খুব একটা ইম্পর্টেন্ট ব্যাপার, সেটা হচ্ছে খাঁচা। খাঁচা কিন্তু আমি মনে করি খুব জরুরি একটা জিনিস, যেটা হচ্ছে বড় খাঁচা দিলে কি কি উপকার পাবেন এবং ছোট খাঁচা দিলে কি কি উপকার পাবেন এই ভিডিওতে আপনারা বিস্তারিত জানতে পারবেন এবং কোন পাখির জন্য কোন খাঁচাটা জরুরি। যেমন আমি আজকে আপনাদেরকে যেটা দেখাবো, বাজিরিকা কোন মাপের দিবেন, লাভবার্ড কোন মাপের দিবেন, ককটেল পাখি কোন মাপের দিবেন, ফিন্স কোন মাপের দিবেন এবং ঘুঘু কোন মাপের দিবেন, রিংনেট কোন মাপের দিবেন, প্রতিটা পাখির কত সাইজের কত খাঁচা দিবেন, কিভাবে ডালটা লাগাবেন। এর আগে আমি অনেকগুলো ভিডিওতে বলছি, অথবা অনেকে মনোযোগ দিয়ে শোনেন না। অনেকে আমাকে কমেন্টের মাধ্যমে জানতে চায়, ভাই আপনার ককটেল পাখির খাঁচার মাপ কত, ভাই আপনার লাভবার্ডের খাঁচার মাপ কত। ভাই আসলে আপনাদের জন্য আমি আবারও নতুন করে এই ভিডিওটা দিলাম, আপনারা নিজ দায়িত্ব দেখে নেবেন আসলে কোন মাপের আমি কোনটা খাঁচা দিছি কোন পাখিকে। এবং এটা করার পরে নেক্সট ইনশাল্লাহ আপনাদেরকে আরো একটা ভিডিও দিব, সেটা হচ্ছে কত বাই কত সাইজের কলোনিতে আপনারা কয়টা পাখি ছাড়তে পারবেন এবং আপনারা যখন কলোনি করবেন কি মাপের করবেন, হাইট কত দিবেন। সো ইনশাল্লাহ ওই পরে একটা ভিডিওতে আপনাদেরকে এই বিষয় নিয়েও আলোচনা করব। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন এবং মনোযোগ দিয়ে শুনবেন যে আসলে আমি কত মাপের কত খাঁচাটা বলতেছি। আপনারা তারপরেও না বুঝলে আপনারা আবার আমাকে কমেন্টের মাধ্যমে জানতে চাইবেন, আমি জানাই দিব। এবং আপনারা যদি আমার এই চ্যানেলের নতুন ভিউয়ার হয়ে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফলোয়ার বাটনটা অন করবেন যারা ফেসবুকে দেখেন, এবং নোটিফিকেশনটা অন করে দেব, এবং যাতে আপনারা নতুন নতুন ভিডিও দেখার সাথে সাথে আপনারা দেখতে পারেন। সো আপনারা ভিডিওটা দেখতে থাকুন এবং ধৈর্য সহকারে। মাশাল্লাহ, এটা হচ্ছে আমার বাজিরগর পাখির খাঁচার সেটআপ। সাধারণত এর আগেও আমি অনেক ভিডিওতে দেখাইছি, বাজিরগর খাঁচা পালন ভিডিওতে দেখাইছিলাম, কিন্তু আজকের ভিডিওটা শুধুমাত্র আপনাদের যারা খাঁচায় কি মাপের খাঁচার মধ্যে ব্রিডিং করাবেন এইটা নিয়ে কিন্তুর মধ্যে আছে তাদের জন্য। এবং শুধু এইটা নয়, আমি প্রতিটা পাখির কোন পাখিটাকে কোন খাঁচায় ব্রিডিং করে থাকি এই ভিডিওতে আপনারা সেটা দেখতে পারবেন। তো সর্বপ্রথম আপনাদের যে বিষয় নিয়ে আলোচনা করি, আমি বাজিরগর পাখিকে সাধারণত 18-24 খাঁচাতে ব্রিডিং করায় থাকি। এই খাঁচাটার মূল্য হচ্ছে বাংলাদেশে 550 টাকা থেকে 500 থেকে 550 টাকা। এখন এই খাঁচাটাতে আপনারা যেটা দিলে সবচেয়ে ভালো বেনিফিট পাবেন, এই যে এই খাঁচাটাতে দেখেন দুইটা ডালের ব্যবস্থা রাখছি, একটা হাড়ি বরাবর একটা নিচে। এই পাখিটা কিন্তু সুন্দর এক ডাল থেকে আরেক ডাল ফ্রাই করতে পারে। আর যেগুলো ছোটো খাঁচা, ওই ছোটো খাঁচাতেও আপনারা ব্রিডিং করাইতে পারবেন, কিন্তু ওই খাঁচাটাতে হয় কি, ওই খাঁচাতে সাধারণত পাখিগুলোর ব্রিডিং রেজাল্ট অতটা ভালো হয় না। আমি যেটা দেখছিলাম, এটা আমি আসলে আমার অভিজ্ঞতা থেকে বলি, আমি যখন 16x20 খাঁচাতে ব্রিডিং করাইছিলাম, যেটার দাম 350 টাকা, ওই খাঁচাটাতে আমার কিন্তু ওই পরিমাণে রেজাল্ট করতে পারিনি। বলতে কি, ওখানে 3-4টা বাচ্চা আসে, কিন্তু ওই বড় খাঁচাগুলো দিলে আমি মাশাল্লাহ 5টা 6টা 7টাও বাচ্চা পাইছি। কারণ হচ্ছে পাখি যত বেশি পরিমাণে উড়বে অত পরিমাণে ভালো থাকবে, সুস্থ থাকবে এবং ডিম বাচ্চা করবে। এক্ষেত্রে আমি মনে করি আপনারা 18-24 খাঁচাতে যদি ব্রিডিং করান, সেক্ষেত্রে বাজিরগর পাখির জন্য সবচেয়ে বেস্ট। আর যাদের আসলে জায়গা সংকট, খুবই জায়গা সংকট, যে আসলে আমার জায়গার অভাব, তাদের জন্য আমি বলবো যে আপনারা 18-24 এখন কিন্তু লম্বা খাঁচা পাওয়া যায়, এগুলো ইউজ করতে পারেন, যেন হাইটটা 18 ঠিক থাকে। আপনাদেরকে আমি মনে হয় বুঝাতে পারছি। এবং আপনারা যেটা করবেন বাজিরগর পাখির ক্ষেত্রে, আমি যেটা মনে করি, বাজিরগর পাখি কিন্তু যত বেশি উড়বে এতে করে কিন্তু ওদের শরীরে ফ্যাট জমবে না, যেরকম আমার কলোনির পাখিগুলোন আসলে অনেক স্লিম থাকে। তো আমার দেখেন খাঁচার পাখিগুলোও কিন্তু অনেক সুন্দর স্লিম। অনেকে আমাকে বলে, ভাই আমার আসলে বাজিরগর পাখির ফ্যাট জমে গেছে বা চর্বি জমে গেছে। আসলে এটা একটা সমাধান দিলাম আপনাদের, এই চর্বি নির্মূল করার জন্য যাগুলো করতে হয় এই নিয়ে আমি একটা সুন্দর ভিডিও তৈরি করব। এই ভিডিওতে আসলে এগুলো আলোচনা করতে যাচ্ছি না, আজকে খাঁচার ব্যাপারে আলাপ করব।
তো আপনারা যেটা করবেন সেটা হচ্ছে বাজিকর পাখির খাঁচাটা অবশ্যই 18-24 দিবেন, এবং তার পাশাপাশি যেটা করবেন সেটা হচ্ছে খাবারের পটটা এক অংশে দিবেন যেন, আর ডালটা দিবেন মাঝামাঝি, আর আরেকটা ডাল দিবেন এই যে হাড়ির মুখ দিয়ে, দেখেন আপনারা এই যে দেখতে পাচ্ছেন, যাতে পাখিটা এক ডাল থেকে আরেক ডালে উড়ে যেতে পারে। আর এই ক্ষেত্রে আপনাদের সবচেয়ে বেনিফিট হয় যে দেখেন আপনারা কিন্তু এটা বড় খাঁচা বলে কিন্তু এরকম দুইটা ডাল ইউজ করতে পারছি, কিন্তু আর ছোট খাঁচা কিন্তু পসিবল না। আর এই দেখেন এই হাড়ির সামনে কিন্তু ওরা সুন্দর মিটিং করতেছে একটা ডাল এক্সট্রা থাকার কারণে, ওরা স্বচ্ছন্দ বোধ করে। সেক্ষেত্রে আপনাদেরকে আমি বুঝাইতে পারছি কিনা জানি না, আপনারা বাজিকর পাখিকে 18/24 খাঁচাটাই দিবেন, এটা হচ্ছে সবচেয়ে আদর্শ খাঁচা এদের জন্য। এটা হচ্ছে আমার চাইনিজ সিলভার ডাবের সেট আপ। চাইনিজ সিলভার ডাব আমার সাধারণত আমি যেটা করি সেটা হচ্ছে আমি এদেরকে 16/20 খাঁচাটাতে ব্রিডিং করায় থাকি, যেটা হাইট 18 বলতে 16, সাইডে হচ্ছে 20, আর পোস্ত হচ্ছে 18। তো এই খাঁচাটাতে আমি এদেরকে ব্রিডিং করে থাকি, এবং এই খাঁচাটা এদের জন্য সবচেয়ে বেস্ট এবং আদর্শ। এদের কিন্তু দুইটা ডাল লাগে না, এই যে একটা ডাল দিবেন, এবং ডালটা অবশ্যই দেখেন আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন বাটনা সোজা পরিমাণ দিতে হবে, যাতে এরা ইজিলি এক বাটনা থেকে উড়ে যায় বসতে পারে। আর অনেকে করে কি বাটনা উপরে লাগায় ডালটা নিচে লাগায়, এটা করবেন না, এটা কিন্তু ভুল থিওরি। হ্যাঁ, আর আপনারা যেটা করবেন চাইনিজ সিলভার ডাবের ক্ষেত্রে অবশ্যই 16/20 খাঁচাটা দিবেন, এটা হচ্ছে ওদের জন্য আদর্শ, যেটার দাম 350 টাকা। এই খাঁচাটাতেও কিন্তু আপনারা বাজিগর পাখির ব্রিডিং করাইতে পারবেন, কিন্তু একটু আমার কাছে ওইটার চেয়ে এটা ছোট মনে হয়। আর আরেকটা কথা আপনাদেরকে বলতে চাই, সেটা হচ্ছে আপনারাও যদি ঘুঘুকে 18-24 খাঁচাতে করাইতে পারেন ওটার জন্য আরও ভালো। আমি অলমোস্ট শুরু করছি 18-24 খাঁচা দিয়ে ঘুঘুর ব্রিডিং, আপনি হয়তো নেক্সটে দেখাবো। আমি কিন্তু আলহামদুলিল্লাহ ঘুঘু আরও বাড়াই ফেলছি। সাধারণত ঘুঘু বলছিলাম আপনাকে, ঘুঘু হচ্ছে কিন্তু আপনার হচ্ছে 12 মাসে 13 বার ব্রিডিং করে, খুব লাভজনক একটি পালন। এই জন্য আমি লাভজনক বলতে কি এটা অনেক ভালো, এবং চাহিদাও অনেক ভালো, মানুষ পছন্দ করে এবং খায় কম, খরচ কম। তো আপনার 12 মাসে 13 বার ব্রিডিং করে এটার উপর একটা ভিডিও দিছি, এবং খাওয়া খরচ কম এটার উপরও ব্রিডিং দিছি। যারা আসলে ঘুঘুর ভিডিও দেখেন তারা দেখছেন, যারা মিস করছেন তারা আবারও পুনরায় দেখে নেবেন। তো ওই ভিডিও অনুযায়ী আমি মনে করি ভাই আমি আরও ঘুঘুর পরিমাণ বাড়াই ফেলছি। আর অনেকে আলহামদুলিল্লাহ আপনাদের মতন অনেকেই আমার কাছ থেকে ঘুঘু কেনার জন্য আগ্রহী, যার কারণে আমি আসলে ঘুঘুগুলো বাড়াই ফেলছি। আপনারা সিজন শুরু হয়ে যাচ্ছে, ইচ্ছা আপনাদের যদি নিতে চান সেক্ষেত্রে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো ঘুঘুর একটা জিনিস আপনারা লক্ষ্য করলেন, আপনারা বাটনাটা কোন জায়গায় লাগাবেন এবং বাটনাটা বানাবেন কীভাবে এইটার উপরেও আমি ভিডিও দিছি। আসলে যারা আসলে আমার ভিডিও দেখেন তারা ডিটেলস দেখতে পারবেন বা দেখেন। তো আরেকটা কথা আপনাদেরকে বলতে চাই, বাটনাটা কিন্তু অবশ্যই ভাই এরকম কিনারেই লাগাবেন, এবং দেখেন খাঁচাটার কিন্তু উপর থেকে কতটুকু গ্যাপ রাখছে এটাও একটু মাথায় রাখবেন। আর আপনারা আপনাদের ঘুঘুদেরগুলোকে 16/20 খাঁচাটাতে অবশ্যই ব্রিডিং করাবেন, ছোট খাঁচা দিবেন না, এতে কিন্তু রেজাল্ট ভালো পাবেন না। মাশাল্লাহ, এটা হচ্ছে আমার ফিন্সের সেট আপ। ফিন্স সাধারণত আমি যে খাঁচাতে ব্রিডিং করাই থাকি, দেখেন আপনাদেরকে আমি বলছিলাম যে আমি হচ্ছে ফিন্সকে আমি 12 হচ্ছে এটা স্পেশালভাবে ফিন্সের খাঁচাগুলো করা আমার, সেটা হচ্ছে আমার পোস্তটা হচ্ছে 12, আর লম্বায় 18, আর সাইটেও 18, মানে এক কথা সামনটা শুধু হচ্ছে 12। তো এই খাঁচাগুলো আমার আসলে স্পেশালভাবে ফিন্সের জন্য নিয়ে আসা। আপনারাও চাইলে সামন মুখ আলা যে খাঁচাগুলো এগুলো নিতে পারবেন। এই খাঁচাগুলো আমার কেনা পড়ছিল 200 থেকে 250 টাকা মেবি, অনেক আগের কেনা, এখন আসলে আমার বাজার জানা নেই। আপনারা অবশ্যই এই রকম টাইপের খাঁচায় ব্রিডিং করাবেন, এটা কিন্তু জায়গাও খুব কম লাগে, এবং এই খাঁচাগুলোতে আপনার ফিন্সের জন্য সবচেয়ে বেস্ট। দেখেন এই যে উঠতে পারে যত ভালো, যার কারণে আমি কিন্তু এই যে আমার পাখিগুলোকে দিছি, দেখেন ডালটা কিন্তু মাঝ বরাবর দিছি, এখান থেকে এরা বক্সে ইজিলি যেতে পারে এবং আসতে পারে। তো ফিন্সের বক্সটা কোথায় লাগাবেন সেটাও দেখেন, আর ডালটা কোথায় লাগাইছি সেটাও দেখবেন, আপনারা লক্ষ্য করবেন। তো আপনারা এই ফিন্সের জন্য আপনার 18/12 যে খাঁচাটা সামন মুকালা, এই খাঁচাটা আপনারা ইউজ করবেন, এটা হচ্ছে বেস্ট। 18-18-12 মানে হাইট 18, সাইডটা হচ্ছে 12 এবং লম্বায় হচ্ছে 18। এই খাঁচাটা হচ্ছে আদর্শ ফিন্স পাখির জন্য। সো আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা ফিন্সের যারা পালন করেন তারা এরকম খাঁচা দিবেন, তাহলে আপনাদের জায়গাও খুব কম লাগবে এবং এখান থেকে আলহামদুলিল্লাহ অনেক ভালো রেজাল্ট পাবেন।
দেখেন আমি ফিন্সের কিন্তু ডালটা মাঝামাঝি দেওয়ার কারণে এ কিন্তু খুব সুন্দর স্বাচ্ছন্দ্য বোধ করে এই যে উড়ে এদের ডালের কাছে যাইতে পারতেছে। এটা কিন্তু খুব ভালো। আপনারা ওই জন্য ডালটা কিন্তু এই মাঝ বরাবর দিবেন অবশ্যই, এবং খাঁচাটা এরকম হাইট দিবেন যেন পাখিটা প্রচুর পরিমাণে উঠতে পারে। আপনাদেরকে আমি এটা বারবার বলে আসি যে পাখি যত উড়বে, যত ঘুরবে উড়বে, তারপরে এপাশ ওপাশ ঘুরবে, অত ভালো রেজাল্ট করবে। এই জন্য আমি মনে করি যে আপনারা খাঁচাটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। খাঁচা আসলে আপনারা যদি একেবারে ছোট খাঁচা দেন, ওখানেও পাখি থাকবে, ওখানেও আসবে, অল্প উঠতে পারবে, কিন্তু যত বেশি বড় খাঁচা দিবেন অত ভালো রেজাল্ট করবে। সেক্ষেত্রে আমি মনে করি একটা পাখি পালন শুরু করার আগে খাঁচার মাপটা জানা খুব ইম্পর্টেন্ট। সো আপনাদের মনে হয় আমি বুঝাইতে পারছি। আর আপনারা যদি আমার এই ভিডিওটা সত্যি ভালো লেগে থাকে সেক্ষেত্রে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, শেয়ার করবেন বেশি বেশি করে, কারো যেন উপকারে লাগে। এবং আপনারা যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ফলোয়ার বাটন অন করে দিবেন যারা ফেসবুকে দেখে থাকেন ভিডিওটা। আর যদি আপনাদের কোনো রকমের প্রশ্ন থাকে অবশ্যই আমাকে ইনবক্সে বা ফোনের মাধ্যমে জানিয়ে দিবেন, আমি হেল্প করার চেষ্টা করব। মাশাল্লাহ, এটা হচ্ছে আমার লাভবার্ডের সেটআপ, এবং লাভবার্ডের সেটআপটা হচ্ছে আমার অল্প 8 জোড়া। আমি লাভবার্ডও সাধারণত 18-24 খাঁচাতে ব্রিডিং করায় থাকি। লাভবার্ডকেও আপনারা হচ্ছে 18-24 খাঁচাতে, যেটা বাজিরগর পাখি, এই খাঁচাতে আপনারা ব্রিডিং করাবেন। এবং আমার আপাতত এগুলো বক্স খোলা আছে তাই আমি দিইনি। যখন বক্স থাকে বক্সের সামনে কিন্তু একটা লাঠি দেওয়া থাকে, এরাও যেন পর্যাপ্ত পরিমাণে ওড়াউড়ি করতে পারে সেই ব্যবস্থা রাখছি আমি। আর আপনারা লাভবার্ড হচ্ছে 18-24 খাঁচাতে ব্রিডিং করাতে পারবেন, যেটা বাজিরগর পাখির ক্ষেত্রে। তো লাভবার্ড সাধারণত আপনারা আরও যদি বড় খাঁচা দেন সেক্ষেত্রে খুব ভালো হয়, যেমন ককেটলে যেটা ব্রিডিং করাই 12 কিন্তু 18-24 আমি দেখছি আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট হয়। তো আপনার খামাখা আসলে বড় দেওয়ার দরকার নাই, দিতে পারলে ভালো, কিন্তু আমি এই খাঁচাটা দেওয়ার কারণ এই খাঁচাটা আপনারা অ্যাভেলেবেল পাবেন। যখন 24 খাঁচা যেটা নিতে যাবেন এটা আপনাকে অর্ডার দিয়ে নিতে হয়, সাধারণত ওই সাইজের খাঁচাটা সবাই কিনতে চায় না, সেক্ষেত্রে আপনাকে অর্ডার দিতে হবে। সেই ক্ষেত্রে আমি মনে করি যে আপনারা অবশ্যই যে লাভবার্ডের যেটা এই খাঁচাটা দিলে এনাফ। আর ককেটলের ক্ষেত্রে কি কোন খাঁচা দিবেন আমি এটা আপনাদেরকে পরে বলতেছি, আগে আপনাদেরকে লাভবার্ডের কথাটা বলি। লাভবার্ড পাখি সাধারণত একটু আঁটো বলতে কি ওদেরকে আসলে হাইটটা একটু বেশি দিলে ভালো হয়, যাতে প্রচুর পরিমাণে ওড়াউড়ি করতে পারে। কিন্তু লাভবার্ডের একটা জিনিস আমি দেখছি যে লাভবার্ড আসলে কলোনিতেই ভালো হয় খাঁচার চেয়ে। তারপরেও আমি খাঁচাতে রাখছি, দেখি এবার কি হয়। এদের আসলে রেজাল্ট ভালো না হলে আমি খাঁচা ব্রিডিং করব না এরকম চিন্তা ভাবনা করতেছি। কারণ আপনাদেরকে এর আগে আমি ভিডিওতে বলছি যে কলোনিতে কি কি সফলতা পেতে গেলে কি কি করতে হয়, আর খাঁচাতে কি কি করতে হয়, লাভবার্ডের কোনটা সুবিধা অসুবিধা। আসলে যারা ভিডিও দেখছেন ভালো, যারা দেখেননি আবারও দেখবেন, কিন্তু আমার মনে হয় যে লাভবার্ড পাখির ক্ষেত্রে কলোনিটাই হচ্ছে বেস্ট। তো এই জন্য আমি চিন্তা ভাবনা করছি যে এই সিজনে দেখি না রেজাল্ট পেলে আমি ওটাই খাঁচা আউট করে দিব। এটা হচ্ছে আমার ককেটলের খাঁচার সেটআপ। আপনারা জানেন যে আমি 2 পদ্ধতিতে পাখি পালন করি, একটা হচ্ছে খাঁচায়, একটা কলোনিতে। তো এটা আমার খাঁচার সেটআপ। আর এটা হচ্ছে আমার ফ্লাইং কেস, এটা কিয়ান দে, এটা আপনি এর আগে ভিডিওতে বলছি, আজকে আসলে এটা নিয়ে কথা বলতে চাই না। এই ফ্লাইং কেসের কাজ হচ্ছে আমার যেগুলো রেস্টে থাকে এগুলো সব মেয়ে পাখি, এই মেয়ে পাখিগুলোকে এখানে রাখি, এরা যেন রেস্ট টাইমে উঠতে পারে প্রচুর পরিমাণে। কারণ আমার কিন্তু প্রতিটা পাখির ক্ষেত্রে আমি যেটা করছি সেটা হচ্ছে আমার পাখি যেন প্রচুর পরিমাণে উঠতে পারে। কলোনির ক্ষেত্রেও সেম করছি, যেন কলোনির স্পেসটা বড় রাখছি। কারণ ওরার উপরে আমি খুব বেশি জরুরি ভিত্তিতে আসলে ডিপেন্ড করে যে আমার আসলে সফলতার পিছনে আমি মনে করি আমার খাঁচা, কলোনির সাইজ এগুলো খুব জরুরি এবং এদের খুব ভূমিকা অনেক বেশি। যাই হোক, আপনারা ককেটলের যেটা করবেন 24 খাঁচা দিবেন। আপনারা অসংখ্যবার আমাকে এই কমেন্টটা করছেন ভাই আপনারা কত সাইজের খাঁচা দেন, কিন্তু খাঁচাটা হবে হাইটে 24, সাইডে 24, লম্বায় 24, সব দিকে 24, এক কথায় স্কোয়ার। এই খাঁচাতে আমি দেখছি সবচেয়ে ভালো ককেটল ব্রিডিং করায় থাকে। এবং আমি আবার দেখছি দেশের বাইরে সাধারণত, বা আমি আমাদের বাংলাদেশে অনেককে দেখছি যে যারা হচ্ছে 36x12 খাঁচার, মানে 18 বা 36 এইরকম মাপের একটা খাঁচা, যেটা 3 ফিট বাই 2 ফিট হয়। এই খাঁচাটা দিতে পারলে ভালো, কিন্তু আমি দেখছি ভাই 24 খাঁচাটা দিলেই সবচেয়ে বেস্ট। আপনারা বক্সটা কিন্তু অবশ্যই খাঁচার বাইরে দিবেন, তাহলে স্পেসটা অনেক বেশি পাবে।
তো আপনাদেরকে মনে হয়তো বা আমি বুঝাইতে পারছি যে আপনারা ককেটলে কিভাবে আসলে খাঁচা দিবেন, কত মাপের খাঁচা দিবেন। আমি আবারও বলতেছি 24-24-24 এই খাঁচাটা হচ্ছে ককটেল পাখির জন্য আদর্শ খাঁচা, এবং এই খাঁচাটায় আমি যেটা মনে করি আপনাদেরকে অর্ডার দিয়ে কিনে নিতে হবে। সাধারণত সব জায়গায় এটা অ্যাভেলেবেল না, আর ঢাকায় এইটা হয়তো বা পাবেন, কিন্তু আমাদের দেশের অনেক জেলায় এইটা পাওয়া পসিবল না। এটা আপনাকে অর্ডার দিয়ে নিতে হবে। আমি ওইটা অর্ডার দিয়ে বানিয়ে নিছি। সেক্ষেত্রে আপনাকে অর্ডার দিয়ে বানিয়ে নিতে হবে যে 24-24-24 এই খাঁচাটা হচ্ছে বেস্ট। মাশাল্লাহ, এটা হলো আমার জমিদার পাখি। আসলে জমিদার বলতে রিংনেক, এর আগে আপনাদেরকে জমিদার বলছিলাম। তো রিংনেক হচ্ছে ও জমিদার, ও রেসপেসও জমিদারের মতন দিতে হয়। সেটা হচ্ছে আমার এই রিংনেকের খাঁচাটা আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড়। এটার হচ্ছে হাইট 2.5 ফিট। হাইটটা দিছি আমি 2.5 ফিট 30 ইঞ্চি, এবং লম্বা এটা হচ্ছে আমার 4 ফিট। হ্যাঁ, 4 ফিট, আর সাইডেও হচ্ছে 2.5 ফিট। মানে লম্বাটা হচ্ছে 4 ফিট, আর হাইটটা মানে হাইটটা হচ্ছে প্রায় 2.5 ফিট। এই হচ্ছে আমার রিংনেক পাখিকেও আমি প্রচুর পরিমাণে ওড়ার ব্যবস্থা করে দিছি। এই খাঁচাতে রিংনেক মাশাল্লাহ অনেক ভালো রেজাল্ট করে এবং প্রচুর পরিমাণে উঠতে পারে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং ডালটা কিন্তু আপনারা 2 সাইডে সুন্দর করে দিবেন, এই পাশ আর ওই পাশ করে দিবেন, তাহলে ইনশাল্লাহ এখান থেকে আপনারা রিংনেক থেকেও ভালো রেজাল্ট পাবেন। তো আপনাদেরকে হয়তোবা আমি বুঝাইতে পারছি আপনারা কোন পাখিকে কোন খাঁচা দিবেন। আজকের ভিডিওটা শুধু আমি খাঁচার উপরেই করলাম। সো আপনাদেরকে আসলে নতুন করে বলার আমার কিছু নাই। আমি মনে করি যে একটা পাখির ব্রিডিং সফলতা পেতে গেলে খাঁচার ভূমিকা অনেক অনেক বেশি জরুরি, এবং খাঁচা বড় দেওয়া খুবই জরুরি। আর ছোটো খাঁচা দিলে আপনারা যেগুলো নিয়ে ভুগবেন সেগুলোর মধ্যে আমি প্রথমত বলি, পাখি আসলে যত কম উঠতে পারে ততই পাখির শরীরে ফ্যাট তৈরি হয় বা চর্বি তৈরি হয়, বা পাখি আস্তে আস্তে অ্যাক্টিভিটিস কম করতে পারার কারণে অসুস্থ হয়ে আসে। হ্যাঁ, আমি সাধারণত আমরা যেটা ছোটোবেলায় আমাদেরকে পড়তাম যে আপনারা সবাই জানেন যে যদি আমরা বিকালবেলা যায় খেলাধুলা করতে না পারি, দৌড়ঝাঁপ করতে না পারি, আমরা কিন্তু আস্তে আস্তে অসুস্থ হয়ে আসি। সেক্ষেত্রে পাখির ক্ষেত্রেও সেম। পাখির ক্ষেত্রে যদি আপনারা অ্যাক্টিভিটিস করতে না দেন, ও কিন্তু সুস্থ পাখিও আস্তে আস্তে অসুস্থ হয়ে আসবে। আপনারা হয়তো বা আমাকে অনেকে ভুল বুঝেন যে আসলে সবসময় আমি পাখিকে মানুষের সাথে কম্পেয়ার করি। কেন ভাই, আসলে কি আমি আমার পাখি পালনটা এইরকম, আমি আসলে আমার নিজের সাথে সবসময় ফিল করি, যার কারণে এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি কিন্তু বলে দিছি আসলে আপনাদেরকে কি করা উচিত। আপনারা হয়তোবা বুঝতে পারছেন যে আসলে কোন মাপের খাঁচা দিলে আপনারা বেশি সফলতা পাবেন, এবং ছোট খাঁচায় দিলে কি কি আপনাদের ক্ষতি হবে পাখির, সেগুলো আপনাদেরকে বিস্তারিত বলে দিছি। এখন আপনারাই চিন্তা করেন আপনাদের পাখিকে বড় খাঁচা দিবেন নাকি ছোট খাঁচা দিবেন। আমি আসলে আর কিছু বলার কিছু নাই, আপনারা আপনাদের ডিসিশন আপনারা নিজেই নিবেন। 100 টাকা বা 200 টাকার জন্য কিন্তু খাঁচার মাপটা অনেক ছোট বড় হয়। 100 টাকা 200 টাকা সেভ করার জন্য আপনারা ছোট খাঁচা কিনবেন না। যত পারবেন, যত বড় পাখির জন্য যত খাঁচা বড় দিবেন, পাখি যত উড়বে আপনার পাখি অত সুস্থ থাকবে, আর যত সুস্থ থাকবে অত ভালো ডিম বাচ্চা করবে। সো সফলতার পিছনে খাঁচার অবদান অনেক অনেক বেশি। সো এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। নেক্সটে আরো অনেক সুন্দর সুন্দর ভিডিও দেখতে পারবেন এই চ্যানেলের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।